হ্যাপি নিউ ইয়ার সাহেব। সাহেব আপ আপ, গুড বয়। সিট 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 সিট। তাহলে হ্যাপি নিউ ইয়ারে তো সাহেবের সাথে একটু সেকেন্ড করতে হবে। সাহেব সেকেন্ড, গুড বয়। সাহেব নতুন বছরে তুমি খুব ভালো থেকো, ঠিক আছে? শরীর একদম খারাপ করবে না, আর সবাইকে ভালো রাখবে। হ্যাঁ, এইভাবে হাসি খুশি ফুর্তিতে থাকো। এই নাও, তোমার জন্য একটা নতুন গিফট আছে, নেবে? তার আগে ওকে একটা জিনিস দিয়ে আমি। আর নতুন বছরের নতুন গিফট। ডাউন হতো, ডাউন ডাউন, হ্যাঁ ডাউন, গুড বয়। আর নতুন বছরের নতুন গিফট হচ্ছে সাহেবের, ওর তো হাতি দাদা ছিল, ঘোড়া দাদা ছিল, এবার হচ্ছে বাঘ মামা, ছোট বাঘ মামা। সাহেবকে ছোট বাঘ মামা দেওয়া হয়েছে। সাহেব এখন ছোট বাঘ মামা নিয়ে পড়ে আছে। আর তোমার যেটা ফেভারিট জিনিস, ওটা তো তোমাকে দিতেই হবে, নইলে তোমার ভালো লাগবে না। কি হলো, কি হলো ওখানে, কি হলো ওখানে, কি হলো? এই নাও তোমার জন্য, এই যে ট্রিটস। না দিলে সাহেবের ভালো লাগে না, ওর খুব ফেভারিট জিনিস এটা। আর আমার হাতে আমি তো একটা কেটে পরে দিয়েছি, এটা কেটে পরে দিয়েছি। এই নাও, একটু খাও। হ্যাপি নিউ ইয়ার শুধু শুধু করলে কি হবে, কিছু দিতে হবে, তাই না সাহেব? তাই সাহেবকে দেওয়া হচ্ছে ট্রিটস। এই নাও। আর বাঘ মামা তো পড়ে থেকে গেল, ছোট বাঘ মামা সাহেবের, এটা হচ্ছে ছোট বাঘ মামা। এটা খুলে দিতে হবে, ওটা খুলে দেবো আমি, ও নিজেই খুলে নেবে। দেখো, তাকাচ্ছে তোমার দিকে, দেখো, ওই দেখো। এখানে রাখলাম আর স্টে বললাম। ওকে, গুড। সাহেবের এগুলো সবকিছুই মনে আছে। সাহেব তাহলে এই দুটো ট্রিটস, দুটো নয় আর একটা তিনটে, ঠিক আছে? আর ছোট বাঘ মামা, এটা তোমার নিউ ইয়ারের স্পেশাল গিফট। ওকে ওকে বাবু, ওকে। সাহেব বারবার বলছে ওকে ওকে ওকে, তাই না? হ্যাঁ ঠিক, গুড বয়।